আজকে সন্ধ্যেবেলা বর্মশাই নিয়ে এলো মাংস। তো মাংস এনে বর্মশাই বললো যে এই মাংসটা দিয়ে কী করা যায় বলো তো। আমি বললাম চটজলদি আর সুস্বাদু বানাতে গেলে সেটা কিন্তু অবশ্যই পকোড়া। তো পকোড়া বানাবার জন্য আমার বড় রাজি হয়ে গেল। আর তারপর দেখো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি আর মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে দিচ্ছি। আর সমস্ত রকম উপকরণ দিয়ে বললাম যে পকোড়াটাই তাহলে বানানো যাক। আর তারপর এখানে মাখিয়ে নিচ্ছি। আর তার ম্যারিনেটের জন্য আমার রান্নাঘরের অবস্থা দেখো একদম অগোছালো হয়ে গেছে। তারপর দালানে এসে দেখি মাম্মামও এদিকে সমস্ত কিছু ঘেটে ঘুটে এক একবার করেছে। আর তারপর ওর বাবাই সমস্ত কিছু গুছিয়ে দিল। আর তারপর বর্মশাই বলল যে আজকের পকোড়াগুলো আমি ভাজছি। আমি ভাবলাম যে কেন, এরকম বলার কি কারণ? ও মা, তার তো অন্য কারণ আছে, কারণ মুখটাও তো তার সমানেই চলবে পকোড়া ভাজার সাথে সাথে। আর তাই দেখো হচ্ছে। আর তারপর সবাই পকোড়া ভাজা নিয়ে বসেও পড়েছি। আর মামাম এখানে দেখো সমান তালে তাল মিলিয়ে গরম পকোড়াগুলো মুখের এদিক থেকে ওদিকে